একদিন সকালে ছোট্ট এক ছেলে রায়ান বাগানে খেলছিল। হঠাৎ সে দেখতে পেল একটা সাদা খরগোশ ঝোপের আড়ালে লুকিয়ে আছে। রায়ান আস্তে আস্তে এগিয়ে গেল খরগোশের দিকে। খরগোশটা ভয় পেল না, বরং তার দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। রায়ান বলল, তুমি কি আমার বন্ধু হবে? খরগোশটি লাফিয়ে তার পায়ের কাছে এসে দাঁড়াল। তারপর থেকে রায়ান প্রতিদিন বাগানে এসে খরগোশকে গাজর খাওয়াত, আর খরগোশ লাফিয়ে লাফিয়ে খেলা করত। ওদের বন্ধুত্ব খুব মজার ছিল, একটা ছেলে আর একটা খরগোশ, প্রকৃতির দুই সেরা বন্ধু।